এখন আছে আতিঝিলের দিকে, অফিস থেকে মাত্র বেরোলাম। বাইক সার্ভিস করাবো বলে, ঠিক আছে, বাইক আর সার্ভিস করানো হইতেছিল না। অনেকটুকু পিছিয়ে ছিলাম, বাইকের পার্টসগুলো সার্ভিস সেন্টার থেকে অলরেডি নিয়ে নিয়েছিলাম, বাট বাইকের আর সার্ভিস করাতে পারতেছিলাম না। সমস্যা হচ্ছিলো এটা। সো কথা হচ্ছে যে এটা না, যে এখন এলাকার দিকে যাব, ওইখানে নতুন সার্ভিস সেন্টার হয়েছে, তো মোটামুটি ওদের কাজের কথা শুনে বা কাজ টাজ দেখে কিছুটা ভাল লাগছে। বাইকের অনেকখানি সার্ভিস বাকি, যা কিনা হিউজ লেভেলে সার্ভিস করানো লাগে। এক হচ্ছে হলো আমার দুইটা ফগ থেকে, যে এখানে দেখা যাচ্ছে কিনা জানি না, বাট ফগ থেকে মোবিল বেরোনো শুরু হয়েছে, ফগ থেকে অয়েল বেরোনো শুরু হয়েছে। আর ইঞ্জিন কভার থেকে জানি না, বাট ইঞ্জিনের যে প্রিমিয়ামটা ওই সাইডটা, এই গিয়ারের এই পাশটা থেকে প্রচুর লেভেলের মোবিল পড়ে। বাইকটা সার্ভিস করবো বলে করা হচ্ছিল না, বাট এই দুইটা জিনিস আমার ম্যান্ডেটরি চেঞ্জ করা লাগবে। দেন মোবিল, এর উপর হচ্ছে হলো আমার কি বলে চেন টাইট দেওয়া, অ্যান্ড এর পাশে আমার করা লাগবে হচ্ছে হলো মানে বাইকে যে নর্মালি টুকিটাকি যে কাজগুলো সেগুলো ফিল আপ করা লাগবে। সো অনেকদিন যাবত করাবো বলতেছিলাম, বাট করাই নাই, হাতে টাকা পয়সা ছিল না। বাইক চালাই, ট্যুরে যাই, বাসার পাশে একটা নতুন সার্ভিস সেন্টার চালু হয়েছে, ওইখানে এখনও সার্ভিস করে নেই, বাট আদারওয়াইজ যেই সব জায়গাগুলোতে সার্ভিস করেছি নর্মালি টুকিটাকি ভালো ছিল। আমার যেই ইঞ্জিন থেকে যে মোবিলটা পরে, এটার একটা সিল ছিল, সিলটা চেঞ্জ করা হয়েছে, বাট তারপরেও না মোবিল পরে। সো এইটা সার্ভিস করাবো। দেন ফগের যে দুইটা সিল চলে গেছে, ওই দুইটা সার্ভিস করাবো। ফগের অয়েল লাগবে, পাওয়ার অয়েল না জানি কী বলো এটাকে, সাসপেনশনের যে অয়েলটা, এই অয়েলটা লাগবে, এটা চেঞ্জ করাবো। দেখি যদি এই অয়েলটাও যদি বাকি বেঁচে থাকে, বা এই অয়েলটা যদি বাকি থাকে রয়ে যায়, দেন এই ব্রেকের যে অয়েলটা সেটাও চেঞ্জ করাবো। 2 বছরের মধ্যে এখন আমি বাইক চালাইছি টোটালি 32,000 33,000-এর কাছাকাছি। এইসব জিনিসগুলো মানুষ কবে শুধরাবে? আপু আপনার বোরকা ভাই, একটু বাইকটা একটু সাইড করেন, উনি ঠিক করুক। সো হ্যালো দেয়ার, আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল মিস্টার বাইকার সোনিক। হোপ অল আর ইউ ডুইং ফাইন। তো ফার্স্টে আসলাম যে ফগ লাইটের রিলের নিয়ে, ফগ লাইটটা জ্বলতেছে না। আর হাইওয়েতে যাবো, মাস্ট ফগ লাইট তো ম্যান্ডেটরি দরকার, কারণ হেডলাইটের যে আলো, এই আলো দিয়ে ফগ লাইট ইয়েতে গেলে না চলার না চলার চান্সটাই বেশি। দ্যাটস ওয়াই একটা রিলে এনে চেক করে নেন, সবচেয়ে বেস্ট। তো আপাতত ফগলাইটের কাজ শেষ, এখন বর্তমানে জাস্ট বাইকের মোবিল চেঞ্জ করা, ব্রেক শু চেঞ্জ করা, অয়েল সিল চেঞ্জ করা, অ্যান্ড সাথে আছে আমার ফগের অয়েল সিল যেটা বলে।
আচ্ছা এটা গেছে কেন? সিলটা যাওয়ার কারণ কি? এই কয়েকটা সিলের জন্য প্রচুর দৌড়াদৌড়ি করা লাগছে। এগুলো আগের থেকে ছিল, অলমোস্ট অলরেডি এই সিলটা চেঞ্জ করেছি, যে সিলটা বের করতেছে এই সিলটা চেঞ্জ করছি। এখন জাস্ট মোবাইল ওইটা দিয়ে নাকি পড়তেছে, এই জন্য আবার এটা চেঞ্জ করা লাগতেছে। প্লাস এই সিলও নাকি চলে গেছে। এটা কি এটা না? এই ফগের সিল চেঞ্জ করা হয়েছে, এখন ইঞ্জিনের যে সিলটা এই সিলটা চেঞ্জ করা হইতেছে। রাত্র বাজে 10:19। হ্যাঁ 10:19 বাজে। এর মধ্যে আমির ভাই মানে বড়লোক ভাই আমার বাইকের কাজ করা হইতেছে। আমির ভাই মন দিক দিয়ে বড় লোক, যে আসবেন এই মানুষটারে ভালোবাসবেন, আর কিছু না। মানে ওভারঅল সার্ভিস করেছে যা যা দরকার ছিল প্রয়োজনীয় নর্মালি। আর বাইকটা একটা করা ওয়াশ দিলাম, বাইকটা সার্ভিস ক্লিন হয়ে গেছে। আফটারঅল ঢাকার বাইরে যাব প্ল্যানিং ছিল অনেকদিন যাবতই, বাট কাউকে বলা হয় নাই। সো যাচ্ছি আজকে ঢাকার বাইরে। এই ব্লগটা এখানে শেষ করি। Till then, keep watching. Tata, goodbye, Allah Hafiz.